আজ আমি তোমাদের কিছু উদাহরণ সহ দুটো ভাওয়েল মিলিত হয়ে যে উচ্চারণ হয় সেটা আমরা আলোচনা করছি। মন দিয়ে একটু শুনবে এবং দেখবে। দুটো ভাওয়েল দেখো, এ আই, এই দুটো ভাওয়েল একত্রিত হয়ে উচ্চারণ হচ্ছে এ আই, এর উচ্চারণ হলো এই। এই যেমন হচ্ছে আর এ আই এন, উচ্চারণ হচ্ছে রেইন। টি এ আই এল, এর উচ্চারণ হলো টেইল। দেখো আই এল, আই এর উচ্চারণ হচ্ছে এই আর কি, টেইল, টি এ আই এন, টেইল। আর এ আই এন, রেইন। দেখো এই উচ্চারণ হচ্ছে। ই এ বা ডবল ই, এই দুটো মিলে যে উচ্চারণ হচ্ছে তার উচ্চারণ হলো দীর্ঘই। উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন এম ই এ টি, মিট। আবার বি ডবল ই, বি। দেখো দীর্ঘ উচ্চারণ হচ্ছে। ই এ, দুটো ই, এদের উচ্চারণ হচ্ছে দীর্ঘই। মিট, বি। আই ই, এর উচ্চারণ হচ্ছে আই। যেমন আমরা এল আই ই, লাই। দেখো আই ই, এর উচ্চারণ হলো আই। আবার ডি আই ই, ডাই। আই এর উচ্চারণ হলো আই। এরপরে আমরা যাচ্ছি ও এ, এর উচ্চারণ ও। যেমন আর ও এ ডি, রোড। জি ও এ টি, গোট। দেখো ও এ, এর উচ্চারণ হলো ও, রোড, গোট। ও ওয়াই আর ও আই, এদের উচ্চারণ হচ্ছে অয়। যেমন বি ও ওয়াই, বয়। বি ও আই এল, বয়েল। ডবল ও, পাশাপাশি যদি দুটো ভাওয়েল ডবল ও, এর উচ্চারণ হবে হস্যু অথবা দীর্ঘ, হস্যুকার অথবা দীর্ঘ। যেমন বি ডবল ও কে, বুক। দেখো ডবল ও, উ উচ্চারণ। এল ডবল ও কে, লুক। তাহলে ডবল ওর উচ্চারণ হচ্ছে হস্যুকার, লুক। ও ইউ এবং ও ডব্লিউ, এর উচ্চারণ হচ্ছে আও বা আওয়া। যেমন সি ও ডব্লিউ, দেখো কাউ, ও ডব্লিউ উচ্চারণ হলো আও, তাই হলো সি ও ডব্লিউ, কাউ। আবার ও ইউ আর, এর উচ্চারণ হচ্ছে আওয়ার। তাহলে ও ইউ আর, আওয়ার। তাহলে ইউ আর এর উচ্চারণ হলো আওয়া। তাহলে হচ্ছে ও ইউ তে উচ্চারণ হলো আওয়া, ও ইউ আর দিয়ে হয়ে গেল আওয়ার। তাহলে আজকে আমরা দুটো ভাওয়েল পাশাপাশি বসে যে শব্দ উচ্চারণ হচ্ছে তার আমরা ব্যাখ্যা করলাম। আজকে আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আমরা আবার পরে নিয়ে আসব। যদি তোমাদের এই বিষয়টা ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এইগুলো আজকে ভিডিও শেষ করলাম।